ভেজে নেব। নমস্কার বন্ধুরা, সীমার বেঙ্গলি রান্না বান্না উইথ ভিলেজ ফুডে আপনাদের দিকে স্বাগত জানাই। আজকে একদম বাড়িতে একদম কম উপকরণ দিয়ে কিভাবে KFC স্টাইলে চিকেন তৈরি হয় আমি আজকে সেটাই দেখাবো। আর আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই রেসিপিটার জন্য আমি কি কি নিয়েছি প্রথমে বলে দিই। আমি এখানে 1 কেজি উইংস নিয়েছি। উইংস গুলো দেখুন এরকম বড় বড় সাইজ করে কেটেছি। আপনারা চাইলে কিন্তু এগুলো লেগ দিয়েও করতে পারেন, আর লেগ দিয়ে করলে একটু সময়টা বেশি লাগে, আর উইংস এর ক্ষেত্রে একটু সময়টা কম লাগে, সেই জন্যই আমি উইংসটা নিয়েছি। এখানে দুধ নিয়েছি, গরুর দুধ। আপনারা চাইলে এখানে পাউডার দুধ ব্যবহার করতে পারেন। গোলমরিচ গুঁড়ো, অরিগানো, ডিম, লবণ, আদা রসুন একসঙ্গে পেস্ট করেছি, লঙ্কা গুঁড়ো, কর্নফ্লাওয়ার, লেবু, সামরিচ গুঁড়ো, আর ময়দা, আর লাগবে সয়া সস আর রিফাইন তেল। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিই। আদা রসুন পেস্টটা আমি পুরোটা দিয়ে দেব। গোলমরিচ গুঁড়ো, অরিগানো। আমি এখানে 1 কেজি পরিমাণে উইংস নিয়েছি। তার মধ্যে এক চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, আর 1 চামচ অরিগানো দিয়েছি। এবার হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ ও 2 চামচের মতো সয়া সস দেব। আর লেবুর রস, আমি একটা গোটা লেবুর রস ব্যবহার করছি। আপনারা চাইলে এইখানে 1.5 চামচের মতো ভিনিগারও ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমি ভালো করে একদম মাখিয়ে নেব। মাংসের পিসগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটা মাংসের পিসের মধ্যে ভালো করে মশলা যায়। KFC চিকেনের মধ্যে একটা স্পেশাল মশলা ব্যবহার করা হয়, সেই জন্য আমি এখানে অরিগানোটা দিয়েছি। আপনারা চাইলে মিক্সারও ব্যবহার করতে পারেন, মিক্সারটা আমি নিতে পারিনি। আমি দেখুন মাংসগুলোকে একদম ভালো করে ঘষে ঘষে মশলাগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার এটা পুরো 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে ওভারনাইট এটা ম্যারিনেট করে রাখতে পারেন, সেই ক্ষেত্রে এটা নর্মাল ফ্রিজে রাখলেই হবে। আর যদি হাতে সময় না থাকে তাহলে এটা 1 ঘন্টা অবশ্যই রাখতে হবে। আমি এরকম একটা এয়ারটাইট কৌটোর মধ্যে এটাকে 1 ঘন্টার মধ্যে ম্যারিনেট করে রাখবো। এবার আমি দ্বিতীয় প্রসেসটা দেখাবো। দ্বিতীয় প্রসেসটা 1 কেজি পরিমাণ চিকেনের জন্য আমি 2 কাপ দুধ নিয়েছি। দুধটায় আমি লেবু দিয়ে দেবো। এটা নর্মাল টেম্পারেচারেই আছে দুধটা। এখানেও আপনারা চাইলে ভিনিগার ব্যবহার করতে পারেন, এর ক্ষেত্রে 1 চামচ ভিনিগার দিলেই হবে। ভালো করে এটা লেবুর সঙ্গে মিশিয়ে আমি এটা 15 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। আর আমি কোটিং এর জন্য যে ময়দাটা তৈরি করব আমি সেটা তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি 1 বাটি পরিমাণের
কর্নফ্লাওয়ার নিয়েছি। যেই বাটি পরিমাণে কর্নফ্লাওয়ার নেব ঠিক সেই বাটি পরিমাণেরই 3 বাটি ময়দা নেব। এটা ভালো করে চেলে নিতে হবে। এবার এর মধ্যে আমি কিছুটা শাক গোলমরিচ গুঁড়ো দেব। মাংসতে আমি কিন্তু গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি, আর এখানে কিন্তু আমি সামরিচ গুঁড়ো ব্যবহার করছি। অল্প লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এইটা এবার ভালো করে মিশিয়ে নেব। একদম দোকানের মতো KFC চিকেন খেতে চাইলে একদম ধৈর্য আর সময়ের খুবই দরকার। এই দুটো থাকলেই কিন্তু আপনারা একদম পারফেক্ট বানিয়ে নিতে পারবেন। যেইভাবে দেখাচ্ছি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করলে একদম সুন্দর KFCর মতো বাড়িতেই তৈরি করতে পারবেন। এই প্রসেসটাও তৈরি হয়ে গেছে, আমি এটা সরিয়ে রাখবো। এদিকে আমার দুধটা 20 মিনিট হয়ে গেছে। দেখুন দুধটা কিরকম হালকা কাটা কাটা মতো হয়েছে, আমার এইরকমই দরকার ছিল। এবার এর মধ্যে একটা ডিম ভালো করে ফেটে নেব। এর মধ্যে আমি লবণ দেব না, শুধুমাত্র আমি যেটুকু সামরিচ গুঁড়ো রেখেছিলাম সেটাই দিয়ে দেব। এবার এটা চাপা দিয়ে আরো 5 মিনিটের মতো রেখে দিই। 1 ঘন্টা পর দেখুন চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা খুলেছি। এবার আমি এটা কোটিং করব। কোটিং করাটা দেখিয়ে দিই। প্রথমে আমি ময়দার মধ্যে পুরো পিসটাকে দিয়ে দেব। হালকা করে ময়দাটা ঝেড়ে দিয়ে আমি যে দুধটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে ডুবিয়ে নেব। বেশিক্ষণ ডুবিয়ে রাখবো না, ডুবিয়ে তুলে নিয়েই আবার ময়দার মধ্যে দেব। এবার ময়দার মধ্যে একদম এটা ভালো করে চেপে চেপে দিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে। দেখুন এটা ঝাড়া দিলে এবার কত সুন্দর জিনিসটা দেখতে হয়েছে। আমি এইভাবে সব চিকেনগুলোকে কোটিং করে নেব। আরো একটা কোটিং করা দেখিয়ে দিই। প্রথমে আমি ময়দার মধ্যে দেব এটা, তারপরে দুধের মিশ্রণে দেবো, আবার ময়দার মধ্যে দিয়ে এটা এবার ভালো করে চেপে চেপে দেব। দেখুন কত সুন্দর হয়েছে এটা। আমি এইভাবে সবগুলো করে নিই। আমি এখানে যে দুধের মিশ্রণটা তৈরি করেছি এখানে শুধু জলে ডুবিয়েও করা যায়,
তবে একদম KFC স্টাইলে স্বাদ পেতে গেলে এইটা কিন্তু অবশ্যই দরকার। আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে এই অবস্থায় এয়ারটাইট কন্টেনার করে ডিপ ফ্রিজের মধ্যে রাখলে এটা কিন্তু প্রায় 1 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন বন্ধুরা, সবগুলো কোটিং হয়ে গেছে। আমি আগে থেকে তেলটা ভালো করে গরম করে রেখেছি। এবার একটা একটা করে আমি ভেজে নেব। তেলটা বলি একদম হাই হিটে গরম করেছি। দেখুন কতটা হাই হিটে এটা গরম করেছি। গরম করে কিন্তু আমি জালটা একদম কমিয়ে দিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব। এই চিকেনটা কিন্তু একটু ডুবো তেলেই ভাজতে হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে একদম ভেজে নেব, তাহলে চিকেনটা ভালোভাবে ভেতর থেকে সেদ্ধও হবে আর সুন্দর ক্রিস্পি হবে। দেখুন আমি কিছুটা সময় হালকা জাল রাখার পর আবার এটা হাই হিটে দিয়েছি। প্রথমবারের আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আমি ভালো করে তেল ছড়িয়ে এটা তুলে নিই। দেখুন চিকেনটা দেখেই মনে হচ্ছে কত সুন্দর একদম ক্রিস্পি হয়েছে। আবার আমি দ্বিতীয়বার ভেজে নেব একই রকম ভাবে। দেখুন বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কেটে দেখাচ্ছি এটা ভেতরটা কত সুন্দর নরম হয়েছে। আমি এটা সসের সঙ্গে পরিবেশন করছি। আপনারা চাইলে কিন্তু এমনিও খেতে পারেন, এমনিও এটা ভালো লাগে, টেস্টি। এবার একটা কেটে দেখাই কতটা নরম হয়েছে। এই দেখুন কত সুন্দর আপসেই মাংসগুলো একদম ছেড়ে বেরিয়ে আসছে আর কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। কতটা ক্রিস্পি হয়েছে আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন। আর ভেতরটা একদম জুসি, দারুণ লাগছে। এরকম এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর কমেন্টে জানাবেন কিরকম হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।